হ্যালো ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর টিপস শিখাবো। এই যে টিপসটি আপনারা একটু উপকার করবে। তো ফ্রেন্ড, আপনারা ভিডিওটি কোনো ধরনের পাউজ না করে দেখতে থাকুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেষে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ড, চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার প্রথমে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই যে ফ্রেন্ড, ধরে নিন যে আপনি একটি গান প্লে করেছেন। সেই গানটি ভিডিও হোক কিংবা MP3 হোক, ভিডিও কিংবা অডিও যেটাই হোক, গানটি প্লে করলেন কিন্তু দেখলেন যে কোনো সাউন্ড দিচ্ছে না। তখন আপনি কি করবেন? তো এর জন্য ঘাবড়ানোর কিছুই নেই। প্রথমে আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আপনি সেটিং এখান থেকেও আনতে পারেন কিংবা আপনি এখান থেকেও সেটিংসে আসতে পারেন। এখানে সেটিংসে আসার পর আপনি অ্যাক্সেসিবিলিটিতে যাবেন। তারপর হিয়ারিং দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি টার্ন অফ অল সাউন্ড, এটি আপনি চেক করে দেখবেন। যদি দেখেন এটি অফ রয়েছে তাহলে বুঝতে হবে যে আপনার কোথাও প্রবলেম রয়েছে। তারপরে আপনি এখানে চলে আসবেন। এখানে চলে এসে স্টার হ্যাশ 0 স্টার হ্যাশ ডায়াল করবেন। ডায়াল করার পর স্পিকারে ক্লিক করবেন। যদি দেখছেন এখানেও সাউন্ড দিচ্ছে না, তাহলে আপনার ভাবতে হবে যে আপনার যে স্পিকার রয়েছে, সাউন্ড দেওয়ানো যে স্পিকারটা রয়েছে, ওই স্পিকারটি বন্ধ হয়ে গেছে কিংবা খারাপ হয়ে গেছে। তখন আপনি দ্রুত গিয়ে আপনি ইলেকট্রনিক মেকানিক্যালের কাছে যাবেন এবং সেখান থেকে ঠিক করে নিয়ে আসবেন। তো ফ্রেন্ড, তারপরে আপনি দেখলেন যে এখানে আপনার স্পিকারটি চলছে। এখানে আপনার স্পিকারটি চলছে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তো ফ্রেন্ড দেখুন যে ওখানে ক্লিক করার পর একটি সাউন্ড দিচ্ছিল। ওই সাউন্ডটা যদি দেয় কিংবা আপনি সেটিংসে চলে গেলেন, সেটিংসে চলে গিয়ে দেখলেন যে এটিও অফ রয়েছে, কিন্তু আপনি যদি কোনো সং প্লে করেন তাহলে যে সাউন্ড দিচ্ছে না, তার মানে এটা যে তাহলে আপনি দেখতে হবে যে আপনার প্রবলেম রয়েছে স্পিকারে। আপনি দ্রুত গিয়ে মেকানিক্যালের সঙ্গে যোগাযোগ স্থাপন করুন এবং সেখান থেকে ঠিক করে নিয়ে আসুন। তারপরে দেখলেন যে আপনি একটি সং প্লে করেছেন, কিন্তু ওই সংটি চাই MP3 হোক, অডিও হোক, ভিডিও হোক, সাউন্ড দিচ্ছে না। এখানে কিন্তু অফ রয়েছে। তো ফ্রেন্ড, এখানে যদি সাউন্ডটি অফ থাকে, এটি যদি অন করে দেওয়া হয়, অন থাকে, তাহলে কিন্তু আপনার কোনো জায়গায় সাউন্ড আসবে না। তারপরে আপনি যদি এটি অন থাকার পরে যদি আপনি পুনরায় এটাকে চেক করে দেখেন, দেখবেন যে কোনো সাউন্ড দিচ্ছে না। তো ফ্রেন্ড দেখুন, আমি বারবার ক্লিক করছি, কোনো সাউন্ড দিচ্ছে না। তো ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে বলবো যে দেখুন, একটি সং আমি প্লে করে দেখাবো অলরেডি। দেখুন সাউন্ডটি কিন্তু অন হয়ে গেছে এবং এখানে কিন্তু ভলিউমটা ঠিকই দিচ্ছি।
সম্পূর্ণ ভলিউম দেওয়া রয়েছে, কোনো সাউন্ড দিচ্ছে না। তো আমি একটু ভলিউম কমিয়ে দেই। তো দেখতেই পারলেন কোনো ধরনের সাউন্ড নেই, কিন্তু আমি এই সেটিংটিকে অফ করে দেব। যখনই আমি এই সেটিংটিকে অফ করে দেব, তখনই কিন্তু দেখবেন এই সাউন্ডটি অটোমেটিকলি চলে এসেছে। দেখতে পারলেন ফ্রেন্ড? তো ফ্রেন্ড দেখতেই পারলেন যে এই একটি টিপস, যে টিপস আমাদেরকে অনেক সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। তো ফ্রেন্ড, যদি আপনার স্পিকারটি ড্যামেজ হয়ে যায়, আপনি বুঝতে পারবেন যে যদি আপনার অ্যাক্সেসিবিলিটিতে কোনো ধরনের সাউন্ড অফ রয়েছে, তাহলে আপনি অ্যাক্সেসিবিলিটি চেক করে দেখতে পারেন। তারপরে যদি না হয় *0 ডায়াল করে আপনি চেক করতে পারবেন আপনার স্পিকার ঠিক রয়েছে কিনা। তো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন আগামী দিন পর্যন্ত। তো ফ্রেন্ড, আপনারা যদি আমি আরও অনেক ধরনের সেটিংস সম্বন্ধীয় ভিডিও বানাবো, তো ফ্রেন্ড আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমি বানাতে অগ্রসর রয়েছি। আর এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আগামী দিন পর্যন্ত। আজকের ভিডিও এই পর্যন্তই।